আমাদের জার্নি এগোচ্ছে। অন্ধ্রপ্রদেশ অত্যন্ত সুন্দর জায়গা, পাহাড় সমুদ্র দুই মিলে খুবই সুন্দর একটা রাজ্য ঘুরে দেখার জন্য। দূরে পাহাড়ের সারি, এখনো বর্ষার মেঘ রয়েছে। ঘাস জমি না ঢেকে দিলে পরে দেখা যেত পাহাড়ের মাথাটা। ওয়েল ব্যাক বলে এটাকে, হাতির মাথার মতো পাহাড়। অসাধারণ পাহাড়, পাহাড়ের রেঞ্জ, মন্দির দুর্দান্ত। মাঠে মাঠে ফুটেছিল কাশফুল। কাশফুল আমরা দেখতে পেলাম না, কিন্তু ওই যে দূরে দেখা যাচ্ছে কাশের গোছা। দেখা যাক, বাংলার মধ্যে নয়, বাংলার বাইরে দক্ষিণের মাটিতে কাশফুল ফুটে আছে। ফুল নিয়ে কবিতা করছি, এদিকে কতটা সংকটময় এগোচ্ছে। কাশফুল, তাল গাছ, কে বলবে এটা বাংলা নয়, বাংলার মতো নয়। ভাষা আলাদা, কালচার আলাদা, আলাদা বিভাজন। ওই দূরে পাহাড়, ওই পাহাড়ের ওখান দিয়ে আমরা পাস করে এসেছি। কাশফুল ফুটে আছে। দুর্গা পুজো আসছে। ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা নিয়ে কোনো ম্যাটার নয়। বাট কাল রাত্রে আমরা একটা নদী পেরোচ্ছিলাম, এখন একটা নদী পেরোচ্ছি। অনেকগুলি নদী আমরা এখানে পেরোবো, যার মধ্যে আছে পেনগঙ্গা, যার মধ্যে আছে কাবেরী, যার মধ্যে আছে গোদাবরী। এটা কোন নদী আমি জানি, এটা ছোট একটা ট্রিবিউটারি হতে পারে, কিন্তু আমরা 2-3 বার তো পেরোবই। মহানদী পেরোনোর কথা আছে, ব্রহ্মপুরের পর আমরা ওড়িশার মহানদী পেরোবো, বহুক্ষণ ধরে পেরোবে। যাই হোক, আমরা একটা নদী এবং ব্রিজ পার করলাম। ট্রেন জার্নির এটাই মজা, ঢিকিয়ে ঢিকিয়ে যাও, কিন্তু একটা সুন্দর ডিলেড একটা টাইম কাটে, যে টাইমটা প্লেনে কাটে না, উঠলে আর নেমে পড়লে। কিন্তু ইন্টারন্যাশনাল কোথাও যেতে গেলে প্লেন ছাড়া গতি নেই, কিন্তু দেশের মধ্যে হলে এইভাবেই যাওয়াটা বাঞ্ছনীয়। মন্দির ছিল, পাহাড় আছে, এই কূপে গরমও আছে। যাই হোক, শ্রীকাকুলাম রোড আমরা ছাড়িয়েছি। আছে এখনো বেশ কিছু স্টেশন আছে। 12:30 থেকে 1:30টার ভেতর মিল দিয়ে দেবে। ভেজ মিল নেওয়া হয়েছে এবং একটি চিকেন মিল নেওয়া হয়েছে এবং 3টি সিঙ্গাড়া, 2টো ডাল বড়া, একটা মির্চি বোন্ডা নেওয়া হয়েছে। এখন এত কিছু খাবো কখন সেটা জানি না। আমার জন্য নয়, সবটাই জয়ন্তার জন্য। ওইগুলো আমি একা সব তো খাবো না। এই মির্চি, সমোসা, ডাল বড়া এসব ট্রেন নিয়ে তো আমি খাবো। ওকে, সমোসা খেও, মির্চি বোন্ডা তোমায় খেতে হবে না। ওকে, যাই হোক, ট্রেনে উঠলে আমার আবার নোলা কন্ট্রোল থাকে না, খুব বাজে অবস্থা হয়।
যাই হোক, কাশফুল ফুটেছে, আবারও দেখাচ্ছি। বাংলার বাইরে বাংলার কাশ। এই কাশফুল দিয়ে পাশবালিশ তৈরি করা যাবে কিনা আমি জানি না। সামনে একটা নদী আসছে, সুন্দর একটা নদী। নদীর জলে চান করে কাশফুল তুলে পাশবালিশ বানিয়ে এখানকার চপ খেতে খেতে আমরা বাড়ি যাব। চপ শিল্প জিন্দাবাদ। উঁচু নিচু পাহাড়, দুটো পাহাড় বাইরে, ঠিক যেন দুটো আমরা পাহাড় দুটো দেখছি। একজন আমাকে একটা চিমটি কাটলো, কিন্তু আমি পরোয়া করছি না। কি সুন্দর পাহাড়ের শোভা। যাই হোক, পরবর্তী কোন স্টেশন আসছে আমি জানি না। শ্রীকাকুলাম রোড যদি পার করে গিয়ে থাকি, তারপরে আমরা অনেকটা মেজর রাস্তা পার করে গেছি অন্ধ্রপ্রদেশের। তার মানে উড়িষ্যা হয়তো আমরা বিকেলের দিকে ঢুকবো। ওকে, এসিটা বাড়াচ্ছি। এটা কি কল বাটন টিপে ডাকবো? হ্যাঁ, ডাকছি। এটাও প্রথম, এখানে একটা কল বাটন দেওয়া আছে, যেটা টিপলে অ্যাটেন্ডার চলে আসে। অ্যাটেন্ডারকে দুটো তিনটে জিনিস বলে রাখছি, যদি অ্যাটেন্ডার প্রোভাইড করে। আমি শুধু জায়গাটার টেরাইনটা দেখাতে চাইছিলাম, যে খুব সুন্দর একটা ছোটো ছোটো পাহাড়ে ঘেরা জায়গা আমরা পেরোচ্ছি। সামনে আমাদের পড়বে নৌপাড়া জংশন। 4টে স্টেশন, তারপর আমরা উড়িষ্যায় ঢুকে যাব, ব্রহ্মপুর। ইয়ে করতে ওটি ফেলতে বেশ গরম বাইরে, 38, 40, 42 হবে। বাইরে পাহাড় আছে যদিও। আরে এই পাহাড় কি আর ওই পাহাড়? আর মনেই ঠান্ডা, তা একদমই নয়। স্টেশনের নাম ইচ্ছাপুরম। তো বোধহয় আর 2টো স্টেশন, তারপরে আমরা ওড়িশা ঢুকে যাব। অন্ধ্র শেষ, ওড়িশা শুরু। আজকে সারা দুপুর বিকেল জুড়ে চলবে ওড়িশা, এবং তারপর আমরা ঢুকে যাব বাংলায়। একটা বিরাট শিবের মন্দির ছিল এখানে, কিন্তু আমি মন্দিরটা তুলতে পারলাম না, মিস করে গেলাম। ওড়িশার ব্রহ্মপুরে ঢুকে পড়েছে গাড়ি। ব্রহ্মপুর মানে উড়িষ্যা। এবার ওড়িশার মধ্যে দিয়ে গাড়ি এগোবে। পরপর পরিচিত সব স্টেশন, কটক, ভদ্রক, যাজপুর, খুর্দা রোড, ভুবনেশ্বর, সমস্ত স্টেশনগুলো পড়বে। দেখা যাক কীরকম কি আমরা করতে পারি। তো এই অবধি ট্রেনটা ছাড়ুক। ব্রহ্মপুর উড়িষ্যা, আমরা পেছনে ফিরে এগিয়ে চলেছি। ব্রহ্মপুর স্টেশন, এরপর এক এক করে ওড়িশার স্টেশনগুলো পড়তে থাকবে। আমাদের পৌঁছানো কলকাতায় রাত 11টার কাছাকাছি। জগন্নাথপুর স্টেশন, এখানে দাঁড়ানোর কথা ছিল না, এখানটায় দাঁড়িয়ে গেছে। ওড়িশা ঢোকার পর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি,
বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে ডিলে করছে। ট্রেন মাঝখানে খুব ভালো মেকআপ দিয়েছিল, দিয়ে খুব টাইমলি খেলে ব্রহ্মপুর ঢুকিয়ে দিয়েছিল। ব্রহ্মপুর ঢোকার কথা ছিল 12:20, 12:40 নাগাদ, 20 মিনিট লেটে ব্রহ্মপুর ঢুকিয়েছিল। কিন্তু যেই মুহূর্ত থেকে ওড়িশা ঢুকে গেছি আমরা প্রচুর লেট এবং দাঁড়িয়ে থাকা দেখতে পাচ্ছি, যেমন এখানে দাঁড়ানোর কথাই নয়। কিন্তু আমাকে থাকতে তো হবে না, বাড়িতে তো থাকতেই। দূর পাহাড়, কি যে করি, মানে তুমি জানো আমাদের বাড়ির একতলাটা কেউ থাকে না, ঠিক আছে? এবার আমি মাকে বলেছিলাম যে ঠিক মা যখন আমার পড়াশোনা খরচ উঠাতে পারবে না, সব কিছু ঠিক আছে, আমি বললাম তাহলে আমি একতলায় চলে चार से रवाना होगी। For the kind attention of passengers, train number 0842 বিকেলবেলা এখন আমরা বিকেল সন্ধ্যের দিক কটকে এসে পৌঁছেছি। একদম শেষ মাথা দিয়ে আমরা রয়েছি। জাস্ট হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক আছে। ধরে দাঁড়িয়ে আমাকে ভিডিও করতে উপদেশ দিলেন রেলের একজন কাকু। থ্যাংক ইউ কাকু। কটক আমরা অনেক দূরই পার করে এসেছি। এবার ভদ্রক, যাজপুর, ভুবনেশ্বর তো দুপুরেই পার করে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম। ভুবনেশ্বর পেরিয়ে গেছে না দুপুরে 3টে, 3:30? আধা ঘন্টা আগে ভুবনেশ্বর বেরিয়ে গেছে। তাহলে কি আর কি রইলো? যাজপুর, বালাসোর, যাজপুর, ভদ্রক, বালেশ্বর, খড়গপুর, হাওড়া। ওকে, হার্ডলি 5টা স্টেশন। ঠিক আছে, এইখানেই সবচেয়ে ঢিকিয়ে ঢিকিয়ে টানবে। এখন টাইম কত? 5টা? হ্যাঁ, 5টা বাজে বাকি আছে। 5টা বাজতে এখনো বাকি আছে। ঠিক আছে, কটক আমরা এবার ট্রেন ছাড়ার সিগন্যাল দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ট্রেন আমাদের পেছনে। এদিকে কটক। উড়িষ্যার দিয়ে অতিক্রম করছি, একটা টানেল পেরোবো, ছোট বড় পাহাড়। কলকাতায় পাহাড় বলতে একমাত্র ধাপার মাঠের সেই বিরাট আবর্জনা ভর্তি ঢিপিটা, সুতরাং আমি পাহাড় মিস করব। আমরা অলরেডি মহানদী পার করে গেছি, ভুবনেশ্বরের অংশটা পার করে গেছি, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে ভীষণ জোলো আকাশ, মানে জোরালো বৃষ্টি হতে পারে। এবার আমি হাওড়ায় পৌঁছে বৃষ্টি একদম চাইবো না, কারণ একজন পেশেন্টকে তার ঘরে তুলতে হবে। তো ঘুমিয়ে গিয়েছিলাম, এর মধ্যে অনেকগুলি স্টেশন পার হয়ে গেছে, ইম্পর্টেন্ট স্টেশন। এখনও বাকি আছে যাজপুর, ভদ্রক, বালাসোর, তারপরেই বেঙ্গলে ঢুকে পড়ছি খড়গপুর, সাঁতরাগাছি, ব্যাস হাওড়া। রাত 11টায় ঢোকার কথা, এখন 5:30, 5:45। আর কিছুক্ষণ আমরা আছি এই ট্রেনে, সহযাত্রী হয়ে আমরা ফিরছি। দেখা যাক বিধিলিপি কি লিখে রেখেছে বিধাতা। সন্ধ্যা নামছে, আকাশে ঘন কালো মেঘ, দূরে পাহাড়ের সারি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। অসম্ভব ভয়ঙ্কর এবং সুন্দর একটি প্রকৃতির দৃশ্য। আমরা যাজপুর কেউনঝড়ের দিকে এগোচ্ছি। অসম্ভব ঘন কালো মেঘের ছায়
এই ভাব দেখতে দেখতে বিহ্বল হয়ে যেতে হয়। ছোট বড় স্টেশন পার করছি। জাজপুর কেউনঝড় আমরা ঢুকবো। এখানে রাঙা ধুলোর পথ, মানে মাটির রং লাল। আপনি বৃহস্পতিতে গেলে কালকে আসুন। অসাধারণ বর্ষার মেঘ, এখানে ফাটিয়ে বৃষ্টি বর্ষা চলছে, যেটা আমি জোর দিয়ে বলতে পারি। তুলনা নেই, অসাধারণ প্রকৃতি। জানলার বাইরে তাকালে অবস্থা, পুরো জানলাই খুলে দিচ্ছি। পানি বোতল আমাকে লাগেনি, যথেষ্ট আছে। মেঘ ভরা আকাশ, পুরো ধোপর মাখাখানা। ছোট ছোট স্টেশন আমরা পার করে যাচ্ছি। কেন জানি না ট্রেনটাকে তুলে যাচ্ছি, মালগাড়ি আমাদের ট্রেনের পাশে, হয়তো এরকম একটা দৃশ্যের জন্য। ওইদিকে একটা পাহাড় আমরা পার করে গেছি, এরপর আস্তে আস্তে সমভূমির দেশে আমরা ঢুকে যাচ্ছি। আর সেরকম কিছু নেই, তবে এরকম হুটহাট মন্দির চোখে পড়বে, যেমন আজ সকালে একটা শিবের মন্দির চোখে পড়লো, কিন্তু তুলতে যাওয়ার আগেই আমার মানে পেরিয়ে গেল। তুলবো তার আগেই দৃষ্টিসীমার বাইরে চলে গেল। ছোট বড় পাহাড়, এটা পাহাড় ঠিক নয়, ঢিবি বলাই চলে। অশান্ত বৃষ্টি হচ্ছে, অশান্ত বৃষ্টির মধ্যে দিয়ে ট্রেন চলছে। পাহাড় টাহাড়গুলোকে আমরা পিছনে ফেলে এসেছি। এখন ট্রেনের বাইরে এই বৃষ্টির অবিরাম ধারা ছাড়া আর কিছু তোলার নেই। আমাকে একটু পুরনো ভিডিও টিডিও উড়িয়ে ফোনের একটু মেমোরি ক্লিয়ার করতে হবে, নইলে আর আমার পক্ষে তোলা সম্ভব হবে না। পাহাড়ি ছোট ছোট পাহাড় এখনো আছে, কিন্তু ফাটিয়ে বৃষ্টি চলছে। আমি ইভেন পিটার প্যাটার সাউন্ড শুনতে পাচ্ছি কাঁচের জানলা এসে। আমরা চা খেতে খেতে, বিকেলের চা খেতে খেতে কেক দিয়ে এই দৃশ্যটি উপভোগ করছি। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ কিছুটা সময়, অসাধারণ কিছুটা মুহূর্ত। সময়টাই ইম্পর্টেন্ট, এই মেমোরিগুলোই ইম্পর্টেন্ট। আজ থেকে 5 বছর পর, 10 বছর পর, 1 বছর পরেই কী হবে আমরা কেউ জানি না। তো এই অনিশ্চিত টাইম লাইনকে আমরা জোর করে ধরে বেঁধেও রাখতে পারি না। এরকম সূর্য ডুবছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কুয়াশায় দূরের পাহাড় মিলিয়ে যাচ্ছে। নতুন দৃশ্যপট তৈরি হচ্ছে, পুরনো দৃশ্যপট মুছে যাচ্ছে। একজন চলচ্চিত্রকারের জন্য এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ফ্রেম, সবচেয়ে শ্রেষ্ঠ ক্যানভাস, যেটা নিয়ে সে কাজ করতে পারে। ফ্লিটিং গ্লিম্পস অফ এটারনিটি। পাহাড়, সরি, সূর্য ডুবছে, ভেজা জানলার কাঁচ।
অসাধারণ ওয়েস্টার্ন কোনো সিনেমার দৃশ্য দেখছি। আমরা একটা স্টেশনে ঢুকে পড়েছি, কি স্টেশন জানি না, বৃষ্টিতে ভেজা স্টেশন। এটা কি জাজপুর, কেউনঝড়, আমি জানি না। দাঁড়াচ্ছে না, ট্রেনটা দাঁড়াচ্ছে না। এরকম অনেক স্টেশনই আমরা পার করেছি, এখানে ট্রেন দাঁড়ায়নি বা দাঁড়াবে না। এটা ফাঁকা, তাছাড়া স্টেশনটা সম্পূর্ণ বাঁচা, মানে একদম লোকজন ছাড়া। এটা কি রূপসা জংশন? আমি জানি না। রূপসা জংশনের উপন্যাসটা কি আমার কোনোদিন লিখতে পারবো তাও জানি না। এই একটা গল্প আমার লেখার খুব ইচ্ছা রইল। যদিও রূপসার স্বামী বা বয়ফ্রেন্ড আমাকে না পিটিয়ে কিমা বানিয়ে ফেলে। চিন্তা নেই, অন্য কোনো কিছু হবে, অন্য কোনো জংশন হবে। এটা যে জংশনই হোক, এখানে ট্রেন দাঁড়ালো না, মালগাড়ি। আমাদের কলকাতায়ও অনেকখানি বাওয়াল অপেক্ষা করছে। রাত 12টায় অন্ধকার সিঁড়ি দিয়ে 1টা নাগাদ, 1টা নাগাদ আমি কীভাবে ঢুকবো, এটা একটা বড় চ্যালেঞ্জ। বৃষ্টি ভরা মহানদী আমরা পার করছি। জানি না হলো কি না, ফ্ল্যাশও নেওয়ার চেষ্টা করেছিলাম, যদি হয়ে থাকে। হচ্ছে অসাধারণ দৃশ্য। ট্রেন যাত্রাই ভারতের মতো সুন্দর দেশে ঘোরার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম। ট্রেনে করে হুশ করে একদিক থেকে একদিকে চলে গেলে তুমি কিছুই টের পাবে না। এখন যদি ঘোরার সুযোগ পাও, সময় পাও, বয়স থাকে, ঘুরে নাও বাবা। 2 দিন বাদে দাঁত পড়বে, চোখে চালচে ধরবে, শরীরে চর্বি জমে ঢিবি হয়ে যাবে, কোনো কুল কিনারা পাবে না। স্ট্রাগল সবসময়ই থাকবে, স্ট্রাগল ফুরোবে না। চলে যায়নি, পরের বাঁকেই আরো কিছু সিন অপেক্ষা করে আছে। তুমি ভাবছো চলে গেছে, তুমি ভাবছো ফুরিয়ে গেছে, আছে আছে, এখনো আছে, কিছুদিন থাকবে অন্তত, তারপর জানি না কি হবে। যে কটা দিন তুমি ছিলে সাথে, থেকেছিলেন নৌকার পালে চোখ রেখে, আমার চোখে টোটে গালে তুমি লেগে আছো, আমার আঙুলে কাঁধে হাতে তুমি লেগে আছো। বৃষ্টি ভেজে একটা স্টেশন পার করছি, ফাঁকা স্টেশন। এখন প্রায় 5:30 পৌনে 6টা। আলোগুলো জ্বলে উঠতে শুরু করেছে। এইখানে আবার বৃষ্টি রয়েছে। কি স্টেশন আমি জানি না, নাম পড়তে পারলাম না। এরপর যে বড় স্টেশনটায় থামবে সেটা হচ্ছে জাজপুর কেউনঝড়। জাজপুর স্টেশন সম্ভবত ছাড়লো, অথবা সিগন্যালের অভাবে ট্রেন দাঁড়িয়ে ছিল, বোঝা গেল না ঠিক। জাজপুর বেশ বড় স্টেশন, মোটামুটি অপেক্ষাকৃত বড় স্টেশন কেউনঝড়। এইদিকে একটা জায়গা ঝাড়সুগুড়াতে আমি একবার এসেছিলাম, কিন্তু অনেক আগে, আমার মনেও নেই এখন কীরকম যে ছিল। ওড়িশা আর বেঙ্গলের
স্টেশনগুলো এবং এগুলোর মধ্যে খুব একটা তফাৎ নেই। আমরা একটা বড় স্টেশনে ঢুকেছি, কিন্তু কি স্টেশন আমি বলতে পারছি না। জাংশন স্টেশন। এখন 6:30 কাছাকাছি বাজে। কোন স্টেশন আমি জানি না, লোকজন নামছে উঠছে ট্রেন থেকে। বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। আমরা স্টেশনটায় দাঁড়িয়ে আছি। এটা সম্ভবত জাজপুর কেওনঝড়ই হবে, অথবা আমরা কেওনঝড় পেরিয়ে এসেছি। হ্যাঁ, অবশ্যই কেওনঝড় তো পেরিয়ে এলাম। আমি শিওর নই আমি কেওনঝড় পার করেছি বা পার করিনি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘন, প্ল্যাটফর্ম ভিজে ভিজে। তার মানে বিগত কয়েক ঘন্টা এখানে ভালো ঝড় বৃষ্টি হয়েছে, এখনও হবে এরকম সম্ভাবনা রয়েছে। কোন স্টেশন বলতে পারছি না। চশমাটা চোখে চড়াই। বাড়ি পৌঁছে বডি ছেড়ে দেবো বটে, কিন্তু তোমাকে আমি হোয়াটসঅ্যাপ করবো, করে তারপর ঘুমোতে যাবো। হোয়াটসঅ্যাপ কল করে তবে ঘুমোতে যাবো, ঠিক আছে? ততক্ষণ আশা করি তুমিও সেট হয়ে যাবে। যাই হোক, প্ল্যাটফর্ম নম্বর 3, প্ল্যাটফর্ম নম্বর 4, আমরা প্ল্যাটফর্ম নম্বর 3-এ দাঁড়িয়েছিলাম। আমাদের গাড়ি এখান থেকে বেরোচ্ছে। এটা বড় জাংশন স্টেশন, কিন্তু কি স্টেশন আমি নাম জানি না, এখনো বুঝতে পারছি না। আইদার এটা ভদ্রক ওর এটা জাজপুর কেওনঝড়। এটা ভদ্রক। আমরা ভদ্রক পার করে গেলাম। হায় রে কপাল। দূরে গণপতি উৎসব হচ্ছে, ওটা গণপতির প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি এখনো স্টিল। কিন্তু আমরা স্টেশনের ধারে আটকে আছি, সিগন্যাল নেই। সিগন্যাল আমরা ভদ্রক থেকে বেরিয়েই সিগন্যালের জন্য আটকা পড়লাম। আশা করি মানে ঠিকঠাক টাইমেই ঢুকে যাব। এখন 6:30 কাছাকাছি বাজে। আমরা 7টায় খাওয়া শুরু করব, রাতের খাওয়া 7টার সময় খাওয়া শুরু করব। আমার ব্লগ দেখে জানি না কে কী বুঝছে, বাট এরকম একজন পেশেন্টকে নিয়ে জার্নি করা সহজ নয়। এন্ট্রি কারের দুপুরের লাঞ্চ, কিন্তু দুপুরের লাঞ্চ আমরা খেতে পারিনি, তার কারণ IRCTCর একটা অফার আমি নিয়েছিলাম, যার জন্য আমাকে ব্রহ্মপুর স্টেশন থেকে মাছ ভাত দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার আমরা আর কি সেট করেছিলাম। তো জেনারেলি আমরা জানি যে এগুলো ফ্লপ করে, মানে ঠিকঠাক টাইমে দিয়ে যায় না। যেমন আগের রাত্রে গুডুর জংশন স্টেশনে দিয়ে যাওয়ার কথা ছিল রাতের খাবার, সেটা দিয়ে যায়নি। সুতরাং আমরা ভেবেছি ব্রহ্মপুরেও মিস করবে, তাই জন্য আমরা মানে এটাকে নিয়ে করিনি। কিন্তু ব্রহ্মপুরে আমাদেরকে মাছ ভাত ঠিকই দিয়ে গিয়েছিল। সেই কারণে তখন যে আমরা দুপুরের মিলটা নিয়েছিলাম, চিকেন মিল ছিল। এখানে ডাল আছে, একটা সবজি, এটা একটা রসগোল্লা, আর এক পিস চিকেন দিয়ে ভাত, একটা পিকল ছিল, ভয়ঙ্কর একটা টেস্টের পিকল,
আর এক্সট্রা ভাত কিছুটা, একটা ফয়েলের মধ্যে। এই ছিল মেনুতে, কিন্তু আমরা এটা খুব ঠান্ডা করে খাচ্ছি, কেমন টেস্ট কী বৃত্তান্ত কিচ্ছু জানি না, জাস্ট দেখালাম প্যান্ট্রি কার্নের মিল এরকমই হয়। স্টেশনে ঢুকেছি, কোন স্টেশন আবার আগের মতোই জানি না। বিশাল চান্স বালেশ্বর বা বালাসোর হওয়ার। বালাসোর স্টেশন পেরোচ্ছি, তার মানে এরপর খড়গপুর, তারপর সাঁতরাগাছি। মধ্যিখানে কটা মানে নামহীন স্টেশনে দাঁড়াবে সেটা আমি জানি না। এখন প্রায় রাত 8টার কাছাকাছি। বালেশ্বর বা বালাসোর, সম্ভবত খড়গপুর ঢুকেছি আমরা। প্ল্যাটফর্ম পড়েছে আমাদের জানলার উল্টো দিকে। এখানে রেলইয়ার্ডে একটা মালগাড়ি বা অন্য একটা গাড়ির পাশে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। ওপরে ওভারব্রিজ দেখা যাচ্ছে, বাইরে কিছুই সেভাবে দেখতে পাওয়ার কথা না। ট্রেনটা ছাড়লে যদি একটা প্ল্যাটফর্ম চোখে পড়ে তো দেখা যাবে। এমনিতে আমাদের কামরাটা একদম স্টেশনের গোড়ায়। একদিকে সুবিধা হয়েছে যে আমাদের বেরিয়েই আমরা খুব তাড়াতাড়ি মানে হাওড়ায় নেমে পড়তে পারবো। মানে ইঞ্জিনের পরেই বোধহয় 2টো কামরা, তারপরে আমাদের ইঞ্জিনের পরে জেনারেটর রুম, গার্ড রুম, তারপরেই আমাদের এই কামরাটা। তো আমাদের খুব একটা অসুবিধা সেক্ষেত্রে হবে না, কিন্তু হাওড়ায় পৌঁছে লোক জড়ো করে নিয়ে বেরোনো, ট্যাক্সি অর্ডার করা এবং প্রিপেড ট্যাক্সি টিকিট কেটে ওঠা, এগুলো চ্যালেঞ্জ আছে, এগুলো ব্যাপার। রাত 9:28 পৌঁছেছে খড়গপুর। সাঁতরাগাছি পৌঁছানোর কথা আরও 1 ঘন্টা পরে, এবং হাওড়া আরও 1 ঘন্টা পরে। খড়গপুর ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই দিকে কোনো প্ল্যাটফর্ম নেই, কিচ্ছু নেই, ফলে আলো নাই, কিচ্ছু নাই। এই হচ্ছে খড়গপুর। খড়গপুর হচ্ছে ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম। খড়গপুরে অনেক গাড়ির কামরা কেটে সাইডিংয়ে রাখা আছে, আমরা সেসব পেরিয়ে এগোচ্ছি। আমার লেখা আমার নিজেরই একটা গল্প মনে পড়ে গেল, যেখানে ওটা কামরা কেটে সাইডিংয়ে রাখা ছিল। যাই হোক, খুব একটা পরিষ্কার ওঠেনি, বোঝাই যাচ্ছে, ওঠার কথাও না। বাট মোট কথা এটাই যে আমরা খড়গপুর থেকে বেরিয়ে গেছি। এরপর সাঁতরাগাছি এবং হাওড়া। আশা করছি সঠিক সময়ে হাওড়ায় ঢুকে যাবে ট্রেন। দামোদর নদী পেরিয়ে গেছি, মাঝখানে ওই ওপাশে যান চলাচল করার ব্রিজ, এটা রেল ব্রিজ। মানে আমরা এবার সাঁতরাগাছির পথে। আমি কি ঠিক বললাম? কোলাঘাটের দামোদরই পার করছি কি সাঁতরাগাছির আগে? তাই মনে হচ্ছে, হাওড়ার ঢোকার আগে। হ্যাঁ, আমাদের ট্রেন তো টোলাঘাটে দাঁড়াবে না। যাই হোক, ধরা যেতে পারে আর 1 ঘন্টার মধ্যে আমরা হাওড়ায় ঢুকবো।